আসসালামু আলাইকুম। হ্যালো মাই বিউটিফুল ভিউয়ার। হ্যালো মাই বন্ধুরা। হ্যালো মাই আপুরা। রমজান মুবারক, রমজান করিম সবাইকে আলহামদুলিল্লাহ। আমরা শুকরগুজার, আমরা আরেকটা রমজানের মান্থ আমরা পাইলাম, ইবাদতের মান্থ আমরা পাইলাম। আমরা লাগি দোয়া করবা, রোজা যাতে রাখতে পারি। আর আমিও দোয়া করলাম আমার সব ভিউয়ার যেখানে যে আছেন সব সুস্থ থাকেন আর রমজান মুবারক করেন, রমজান ভালো করে রাখতে পারেন। আর আজকে একটা ছোট কুকিং নিয়ে আসছি আপনাদের সাথে শেয়ার করতে। চিকেনের কিমা, দেখেন চিকেনের কিমা এর সাথে তো চিকেনের কিমার সাথে আমি কি কি দিব আপনারা দেখেন। কিমার সাথে কিন্তু আহ, আমি এখন আজকে চিকেন কিমা দিয়া, এই যে হ্যাঁ, আদা রসুনের পেস্ট দিয়া, বেশি আদা চামচ, কারণ এক বাটি কিমা বানাইমু আমি। তার বাদে লবণও দিব টেস্ট অনুযায়ী, আপনারা যেরকম চান। বেশি দিব না, তিতা হয়ে যাবে, এর লাগি টেস্ট অনুযায়ী লবণ দিব। তার বাদে দেখেন সব মশলাগুলা নিয়ে আসছি আপনাদের সামনে। এটা হইল হলুদ, এই দিব হাফ চামচ থেকে কম। জিরার পাউডার, না এটা গরম মশলা আমার হাতের মেট, হাফ চামচ। এটা হইল জিরার পাউডার হাফ চামচ। এটা হইল করিয়েন্ডার হাফ চামচ। মরিচ তো দিতেই হবে একটুখানি, এই যে মরিচ, লবণ, আদা রসুন সব দিছি। আর এইটা ব্রেড ক্রাম কিনিয়েও আনতে পারেন, নিজে বানাইতেও পারেন, ঠিক আছে। কমপক্ষে ব্রেড ক্রাম আমি কতটুকু দিমু, এগুলা দিলে কিমাগুলা জয়েন্ট হবে, বুঝছেন। 1 মুঠ, বেশি দিব না, 1 মুঠই দিলাম। তখন ওই কিমাগুলা আমি খুব ভালো করে হাত দিয়ে মাখাবো, খুব ভালো করে মাখাবো, কারণ সব কিছু এর মধ্যে দিছি। খুব ইয়ামি ইয়ামি হবে কোফতাগুলা। আর ব্রেড ক্রাম দিলে কোফতাগুলা আরো বেটার হয়, বুঝছেন। আর এটা চিকেনের কোফতা বানাইয়া, চিকেনের বুকুর মাংস কিনিয়া দোকানও দিছিলাম, তারা কিমা বানাইয়া দিছে। তখন সবটা মিলাইয়া মশলা মশলা একটা খুব ইয়ামি ইয়ামি হয়, বুঝছেন। ইফতারেও খাইতে পারবেন কোফতাগুলা বানাইয়া। আর যদি আপনি পতাবালা ভাতের সাথে খাইতে চান তাও আপনি খাইতে পারবেন, ঠিক আছে। এই যেখানে অনেক লাশ হয়ে গেছে, তার মানে কোফতাগুলা রেডি। এখন হাত ধুইয়া ধুইয়া কোফতাগুলা বানাইলে আর হাতে জোটা লাগবে না, ঠিক আছে। তাহলে দেখো কোফতাগুলা বানাইলাম, বানাইয়া এখন ফ্রাই করিয়ার, ফ্রাই প্যানে সামান্য তেল দিছি, দিয়া ফ্রাই করিয়ার ওই সামান্য তেলের উপরে ফ্রাই করি। ওইগুলা কিন্তু খুবই টেস্টি হয়। বেশি তেল দিয়া লাভ নাই, বেশি তেল দিলে শরীরের জন্য ক্ষতি। আর রমজানে যদি আমরা বেশি তেল দিয়া খাই আমাদের গ্যাস্ট্রিকও বাড়বে। তো এরকম উল্টাইয়া পাল্টাইয়া ওইগুলা আমি একটু একটু ফ্রাই করব, সতে করব, ঠিক আছে। এই যে দেখো, তার ফাঁদে ফিরে আসবো আবার। কবাবগুলা আমার ফ্রাই হয়ে গেছে, দেখছেন কবাবগুলা ফ্রাই করে ফেলছি। এখন কবাবগুলা কোফতা বানাবো আমি, দেখেন। বিসমিল্লাহ, তেল দিয়া
এটা কুকিং এর পেস্ট আছে, আমার মনে হয় তেল বেশি দিলাম না এটা। একটা কুকিং এর পেস্ট আছে, ওটা আমি থোড়া ডালি আর আমি বেশি বেশি গাড়ি করতাম চাই না। ওই পেস্টটা মিঠা মিঠা হইব, টেস্টি, খুব টেস্টি ইন্ডিয়ান একটা পেস্ট। তো এই পেস্টটা দিয়ে রান্না করলে ইয়ামি ইয়ামি টেস্ট হয়, ঠিক আছে। একটা পড়ছিল, একটু কুচিয়ে নিলাম। তারপরে ওই পেস্টটার মতো আমি দেখেন মরিচ দিয়ে, সেই মরিচ দিব, বেশি দিব না, আবার একটু একটু মরিচ দিব। এই যে চিলি দিলাম, এটা একটু, এইটা হ্যাঁ একটু কালার দিলাম, একটু হলদি দিলাম, আমার হাতের বানাইল গরম মশলা দিলাম, আমি একটু জিরার পাউডার দিলাম, একটু কোরিয়ান্ডার পাউডার দিলাম, ধনিয়ার পাউডার দিলাম। এখন আমি ওইগুলা সারা মিক্স করব। তেলের সাথে মিক্স করব, খুব মজা করে ওইটা ভুনা করব তেলের সাথে। তারপরে আপনারাকে দেখাবো, ঠিক আছে। তাহলে সাথে থাকেন, দেখতে থাকেন কি হয়। তো দেখেন মশলাটা ভুনা হয়ে গেছে, এখন কবাবগুলা ডালিয়া। কি মজার কুপ্তা দেখো। তার বাদে একটু পানিও দিব, একটু ভুনা করলে একটু পানিও দিব। তার বাদে পানি দিয়া ওই কুপ্তাগুলা একটু নামাইয়া ফেলবো। ভুনা হোক, একটু মশলার মধ্যে ঢুকুক কবাবগুলা, তার বাদে দেখাবো ফিরে আসবে। তো মাই বিউটিফুল ভিউয়ার, আজকের রান্না তো হয়ে গেল খুব তাড়াতাড়ি। আপনাদের সাথে আমার কিছুক্ষণের জন্য মুলাকাত হইল, বেশিক্ষণ নাই, এত তাড়াতাড়ি রান্না শেষ হয়ে গেল আমি ভাবি নাই। আমি মনে করছিলাম অনেকক্ষণ আপনাদের সাথে গল্প করব, কিন্তু দেখেন কুপ্তাটা এত ইয়ামি ইয়ামি হয়েছে। এই রেসিপিটা যদি আপনারা করেন, ফ্যান্টাস্টিক, রিয়েলি রিয়েলি নাইস। আর ওই যে কুকিং সসটা, আপনার যদি টাইম না থাকে, একটু তাড়াহুড়া করে রান্না করতে হয়, তাহলে ওই কুকিং সসটা আপনি ইউজ করবেন, খুবই নাইস। এই কুকিং সসটা দিয়ে আমি আজকে বানাইলাম ইন্ডিয়ান কুকিং সস, অরিজিনাল অ্যান্ড কুরুমা কুকিং, সব কিছু ওর মধ্যে আছে। মিডিয়াম হট আসিল, আমি একটু মশলা আরও ডালছি, কারণ ওই মশলাগুলা একটু একটু কম কম মশলা, তো আমি আমার নিজে থেকে আরও মশলা দিছি। তারপরে সবগুলা আদা রসুন নিজে থেকে দিছি, শুধু পেঁয়াজ পেঁয়াজ বাদে আর আমি সব আমার নিজে থেকে আরও দিছি, দিয়া তার বাদে ওই কোফতাটা বানাইছি। দেখেন কি মজার, আর চোখে খাইলে মুখে খাই, লোকে বলে না, লোকে বলে বলে রে ঘর বাড়ি বালা নাই আমার। দেখেন চোখে খাইলে মুখে খাই, দেখেন কি সুন্দর ইয়ামি টেস্টি। তো আজকের জন্য ওখান থেকেই বিদায় নিলাম। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করবেন, ভুল ত্রুটি হইলে ক্ষমা করে দিবেন। রমজান মাস আসতে আপনারা ক্ষমা করে দিবেন আমার যদি আমি ভুল করিয়া থাকি, ভুল বশতে কেউর মনে যদি আঘাত দিয়া থাকি, সত্যি আমারে ক্ষমা করে দিবেন। ওকে মাই লাভলি ভিউয়ার, ভালো থাকেন, আল্লাহ হাফিজ। কালকে থেকে মনে হয় ইফতারের শুরুয়াত করা লাগবে। ওকে ভাইয়া, ওকে, আল্লাহ হাফিজ।